আমাকে মানতে হবে। কয়টা বানাবেন ভিডিও? কালকে কি করবেন? হ্যাঁ তাই বলতেছেন। কি হয়? আমি কেবল ভাবছি অন্য কিছু বলবো, খালি ভিডিওটা শেষ হয়ে ওই বলে ভাবছি যে দেখুন না পোল্ট্রি মারছেন, ভাবছেন অন্য কিছু বলবো বাসার নাম করলেন তো দেখুন আপনি আবার পোল্ট্রি মারছেন, তাই কিছু অন্য না জানলে সবার আমাকে দিবেন। ওইটা তো পোল্ট্রি মারলেন সুন্দর করে, মুখে বলতে পারছেন, কাজ করতে পারছেন না। মঙ্গলবারের দিক যাবো, যাবেন? জাকারিয়া তেল তোলা টিকা দিবে 1 লিটার বা হাফ লিটার তেল তোলা টিকা। আবার যাবেন কি?